নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের সাবুদানার পাঁপড় রেসিপি, যেটা খুব কম খরচে কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আর আপনারা চাইলে এই পাঁপড় স্টোর করেও রাখতে পারেন, যখনই আপনার মন চাইবে তখনই আপনি ভেজে খেতে পারেন। তো চলুন কিভাবে এই সাবুদানার পাঁপড় তৈরি করা যায় দেখে নিই। আমি এবার একটা বোলে 1 বাটি পরিমাণ বড় দানা সাবু নিয়ে নেব। আপনারা চাইলে ছোট দানা বা মাঝারি দানাও নিতে পারেন। আমি এবার পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি যেই বাটিতে সাবুদানা পরিমাপ করেছিলাম সেই বাটিরই 2 বাটি আমি জল দিয়ে দেব। তারপর এইভাবে ঢেকে রাতভর রেখে দেব ভিজিয়ে নেওয়ার জন্য। যে পরিমাণ জল আমি সাবু ভেজানোর জন্য দিয়েছিলাম, দেখুন পুরোপুরি জল টেনে নিয়েছে। সাবুদানাও খুব ভালোভাবে ভিজে গেছে, দেখুন সহজেই ম্যাশ হয়ে যাচ্ছে। আমি এবার একটা কড়াইতে এই ভেজানো সাবুদানা নিয়ে নেব। এবার আমি যে বাটিতে সাবুদানা মেপেছিলাম, আমি সেই বাটিরই 7 বাটি জল আমি এতে দিয়ে দেব। এইবার আমি ওভেনে কড়াই বসিয়ে নেব আর বারবার নাড়তে থাকবো যাতে নিচে বসে না যায়, কারণ সাবুদানাতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে। তো 10 থেকে 12 মিনিট পর দেখবেন সাবুদানা ভেসে উপরে উঠে আসছে। তো দেখুন সাবুদানা উপরে ভেসে উঠে আসছে আর কালারও কিছুটা চেঞ্জ হয়েছে। আমি এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি কালার চেঞ্জ হচ্ছে। দেখুন পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এবার নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখুন আমি একটা বোলে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে দানা আকারেও সাবুর পাঁপড় তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে শুকনো হতে একটু সময় লাগবে। তাই আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি 1 জার দেওয়ার পর আরেক জার দিয়ে নেব পুরো ব্যাটার রেডি করার জন্য। তো দেখুন পুরো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব লবণ, 1 চামচ গোটা জিরে। গোটা জিরের ফ্লেভার সাবুদানার পাঁপড়ে খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যদি মনে হয় ব্যাটার একটু ঘন হয়ে গেছে, আপনারা চাইলে একটু গরম জল দিতে পারেন। তো দেখুন ভালোভাবে সব আমার একসাথে মেশানো হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম হবে। আমি এবার রোদের মধ্যে একটা প্লাস্টিকের পেপার বিছিয়ে নেব। তো আমি 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর আমি চামচের পিছন দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় পাঁপড় তৈরি করে নেবেন। যদি রোদ না থাকে তাহলে আপনারা ফ্যানের নিচেও শুকনো করে নিতে পারেন। আমি সকালের দিকে পাঁপড়গুলো দিলাম রোদে, তো বিকেলকে আমার পাঁপড় পুরোপুরি শুকনো হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি সবগুলো পাঁপড় দিয়ে দিয়েছি। দেখুন বিকেলের দিকে সবগুলো পাঁপড় আমার শুকনো হয়ে গেছে। দেখেই বুঝতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, এদিক ওদিক দেখা যাচ্ছে। তো আমি এবার ভেজে দেখে নিই, চলুন
কীরকম তৈরি হয়েছে পাঁপড়গুলো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার শুকনো করে নেওয়া পাঁপড় আমি দিয়ে ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছেন পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। তো আর দেরি না করে তৈরি করে নিন সাবুর পাঁপড়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে সবার আগে আপনার কাছে আমার দেওয়া ভিডিও পৌঁছয়।